লাবিব বাবা একটা কবিতা শোনাবে। লাবিব বলো তো, তুমি যেটা পারো। আতা কাছে একটা কবিতা পড়ছো, বলো তো একটু সুন্দর করে। আমাদের ফ্রেন্ডদেরকে একটু শোনাও তো। বলো। আতা গাছে। আচ্ছা ঠিক আছে। এত ডাকি। এত ডাকি তবু কথা। বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আর কি শিখছো তুমি? একদিন পারো না? একদিনও পারো তুমি? বাবাকে ওই দিন শুনেছো? এদিকে আসো, এদিকে বসে বলো, আমাদের ফ্রেন্ডরা দেখবে। আর কি? 3 4 কিভাবে বলো না? 5 6 7 8 9 10। বাহ, খুব ভালো। বাবা, তুমি তুমি আজকে সকালে কি খাইছো? তোমার মুখ কি নাস্তা খাওয়াইছে বলো তো একটু। রাতে রাতে তোমার মুখ কি খাওয়াইছে তোমাকে? আমাদের ফ্রেন্ডদেরকে বলো, আসো সামনে আসো। আম্মু রাতে কি খাওয়াইছে তোমাকে বলো। এই দুপুরবেলা তোমাকে কি খাওয়াইছে তোমার আম্মু? তোমাকে নাকি কাচ্চি খাওয়াইছে তোমার আম্মু গরম করে? সত্যি? ওভেনে কাচ্চি খাওয়াই নাই? এই লাবণ্য, তুমি কাচ্চি খাওয়া নাই? খাওয়াই নাই? দেখছো তোমার আম্মু আমাকে কি বলছে জানো? তুমি নাকি কাচ্চি খাওয়াইছো, কাচ্চি খাওয়াইছে তোমাকে আম্মু। তোমার কাচ্চি খাওয়াইছে। না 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 না। এই তুমি যে চেয়ারটাকে যে এইভাবে ইয়া করতেছো, চেয়ারটাকে যে দৌড়াদৌড়ি করতেছো, এই তোমার কি জানি বলে, এই চেয়ারটা ভেঙে যাবে না বাবা? এই চেয়ার নষ্ট। বাবা এমন করে না, শোনা শোনো, একটা কথা বলবো তোমাকে। আজকে সন্ধ্যা কি তুমি পড়তে বসছিলা? হ্যাঁ, কেন পড়তে বসো নাই? কেন পড়তে বসো না বলো বাবাকে। এত দুষ্টমি করো? তুমি জানো কটা বাজে বাবা এখন? আচ্ছা শোনো শোনো, বাবার সাথে একটা কথা বলো। তুমি একটা কথা বলবা? হ্যাঁ, বাবার সাথে একটা কথা বলবা তুমি? আচ্ছা, কালকে সকালে, মানে আজকে সকালে সকালে ঘুম থেকে ওঠার পর তোমার তোমার কি খাওয়াইছে বলো তো একটু, আব্বুকে বলো তো। কি হয়েছিল বলো তো বাবাকে। হ্যাঁ হ্যাঁ। তাই না? এই লাবিব, তুমি নাকি অনেক সুন্দর গল্প বলতে পারো। বাবাকে একটা গল্প শোনাবা তুমি? বাবাকে একটা গল্প শোনাবা? এই তুমি কি রায়নাদের বাসায় গেছিলা? যাও নাই? রায়ন কি আমাদের বাসায় আসছিল আজকে? তুমি নাকি আজকে বাবুকে কোলে নিছো, আদর করছো আমাদের জোয়ানকে? কিভাবে পড়ে গেছে জোয়ান বলো তো বাবাকে একটু। হাত থেকে পড়ে গেছে? কিভাবে পড়ে গেছে? তো তুমি জোয়ানকে শক্ত করে ধরবা না একটু? প্রথম শক্ত করে ধরো। এই শোনো, এই বাবু শোনো, তুমি কি এখন ঘুমাবা লাভি? হ্যাঁ, তুমি কখন ঘুমাবে লাভি? বাবাকে বলবে একটু। লাভি, তুমি কখন ঘুমাবো বাবাকে বলবে? এই তুমি কি কি গেম খেলতে পারো বাবাকে তো বলো না। কোন গেম? সুপারম্যান গেমটা না? তুমি তো খুব সুন্দর গেম খেলতে পারো, এটা বাবা জানি। কিন্তু বাবা একটা কথা বলবো, শুনবা? আচ্ছা, তুমি যে গেমটা খেলো, এই গেমটা বাদ দিয়ে তুমি একটু গেমের বিপরীতে তুমি একটু পড়াশোনা ভালো করে করতে পারো না? তাহলে তো বাবা খুশি হই। বলো তো তুমি কি কাজ করলে বাবা সবচেয়ে বেশি খুশি হবো?
মানে তুমি কি কাজ করলে বাবা খুশি হবো একটু বলবো বাবাকে? বোকা ছেলে। তুমি পড়াশোনা করলে বাবা সবচেয়ে বেশি খুশি হবো। খাবারটা কি অনেক মজা? খাবারটা কি মজা অনেক? খাই দেখবো, খাই দেখবো। আমার ছেলে, আমার বড় ছেলে, মজাই তো লাগতেছে। ভালো লাগতেছে। জীবাণু ছিল, তুমি হাত ধোও নাই? না বাবা, হাত ধোয়া ছাড়া তো খাওয়া যাবে না। ভালোভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে পরেরটা খাবার হাতে নিতে হবে, বুঝছো? হ্যান্ড ওয়াশ না থাকলে সাবান দিয়ে দিতে হবে। হাত অবশ্যই ধুয়ে খাবার ধরতে হবে, ঠিক আছে? হুম, দিছিলা? বাহ, এমনি শুধু শুধু পানি দিয়েছি তাই তো? শুধু শুধু পানি না, সাবানও চেষ্টা করবা, সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার জন্য, ঠিক আছে? তাহলে হাতে আর জীবাণু হবে না। এই লাবিব, গরম লাগতেছে? এখন কি রাতে ঘুমাইবে না তুমি? আমাদের ছোট বাবু ঘুমাইতেছে, তুমি দেখছো? তুমি ডিস্টার্ব করো না। তুমি যে এটা উঠছ লাবিব, পড়বা তো? এই পড়ো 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 পড়ো, উপর উঠে পড়ে যাবা। পড়ে যাও বাবা। একদিনে পড়ে গেছো তুমি, একদিনে পড়ে গেছো, মনে আছে? একদিনে পড়ছো, পর বাবা যে ধরছি তোমাকে। এটা চেয়ারের উপরে, ওইখানে যদি দাঁড়াও পড়ে যাবা। তোমার পুরো নাম কি জানো তুমি লাবি? তোমার নাম কি জানো তুমি? তোমার বাবার নাম কি? এই শোনো না, তোমার বাবার নাম কি বলো তো একটু দেখি, পারো কিনা? তোমার আম্মুর নাম কি?